আবার চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি একটা প্রোডাক্ট আনবক্সিং করতে, আর প্রোডাক্টটা কেমন সেটাও দেখে নেওয়া যাবে। চলো। একটা মিনি ক্রিম পার্ট। এমনিতে চুলের এই দশা, তাও কিনেছি। একটু বিয়ে বাড়ি গেলে একটু চুলটা ক্রিম্পিং যেন করা যায়। জানি না এই কটা চুলও আর বাঁচবে কিনা, চলো দেখা যাক। এটা হচ্ছে ইনোভার পিঙ্ক কালার, বাবলের অ্যাপ আছে। এই যে ছোটুসা মোটুসা একটা ক্রিম পার, দেখতে তো বেশ ভালো লাগছে। এবার দেখা যাক কিরকম ভাবে কাজ করে। এইবার ট্রাই করে দেখার পালা। দেখো সুইচ দিয়েছি, এবার এটাকে অন করছি। এই যে আলো জ্বলেছে। চলো এবার একটুখানি গরম হোক, তারপরে দেখি। এখনো গরম হচ্ছে না, একটু ওয়েট করে দেখি। সবে দিলাম। চলো এইটুখানি একটু সেকশন নিয়ে দেখি। ফুল আছে, জানি না এটাও আর বাজবে কিনা। হচ্ছে এই দেখো, হয়েছে। বন্ধ করে দিয়ে এইটুখানি থাক। দেখো সুন্দর হয়েছে। তাহলে প্রোডাক্টটা ওয়ার্ক করেছে। দেখো কি সুন্দর হয়েছে। মা, 166 টাকা দামে এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে গেছি। ভাবতেই আমি পাচ্ছি না কি সুন্দর হয়েছে ক্রিমটা। এটা কেমন লাগলো ভিডিওটা জানিও।